দীর্ঘ কয়েক বছর অপেক্ষার পর আংশিকভাবে কাজ বাকি থাকা অবস্থায় আসমানিয়া ব্রিজের ওপর দিয়ে মানুষ চলাচলের সুবিধা করে দেওয়া হয়েছে। বিশেষ করে জনদুর্ভোগ কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে নিরাপত্তা সবচেয়ে বড় বিষয়। ব্রিজ পুরোপুরি প্রস্তুত হওয়ার আগে শুধু মানুষ চলাচলের জন্য এটি উন্মুক্ত করা হয়েছে, একটি ইতিবাচক উদ্যোগ যা স্থানীয়দের প্রতিদিনের যাতায়াত ও সময় সাশ্রয়ে বড় ভূমিকা রাখে।